আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা রাখি অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপিটি অনেক বেশি টেস্টি এবং অনেক বেশি ইয়ামি হয়। এই রেসিপিটি যে কোনো কিছুর সঙ্গেই সার্ভ করতে পারেন। মেহমান আসলে এই রেসিপিটিও আপনারা সার্ভ করতে পারেন এবং অনেক বেশি টেস্টি হবে। মেহমানরাও অনেক বেশি পছন্দ করবে। আমার আজকের রেসিপিটি হলো চিংড়ি মাছের মালাইকারি। যারা এখনো চিংড়ি মাছের মালাইকারিটি ট্রাই করেননি, একবার ট্রাই করতে পারেন, অনেক বেশি টেস্টি হয়। তো চলুন মূল রেসিপিতে। প্রথমে আমি এখানে কিছু চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছগুলোর মধ্যে এখন আমি কিছু পরিমাণ লবণ এবং কিছু পরিমাণ হলুদ দিয়ে নেব ম্যারিনেট করার জন্য। চিংড়ি মাছটা আমি সামান্য ভেজে রান্না করব। এখন আমি চিংড়ি মাছগুলো লবণ হলুদের সঙ্গে খুব ভালোভাবে মেখে নেব। এখন আমি সরাসরি চলে যাচ্ছি চুলায় রেসিপিটি তৈরি করার জন্য। প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে নেব, তারপর চুলাটা অন করে দেব, তারপর দিয়ে দেব পরিমাণ মতো সরিষার তেল। এখানে আমি সরিষার তেল ইউজ করছি, আপনারা চাইলে সয়াবিন তেলও ইউজ করতে পারেন। তারপর তেলটা গরম হলে এখানে আমি চিংড়ি মাছগুলো দিয়ে হালকা করে ভেজে নেব। আমি দেখার সৌন্দর্যের জন্য চিংড়ি মাছগুলোকে এভাবে কেটে নিয়েছি। আপনাদের যেভাবে ভালো লাগে আপনারা সেভাবে কেটে নেবেন। এক পাশ হয়ে গেলে আরেক পাশ উল্টে দেব। চিংড়ি মাছগুলোকে খুব অল্প ভেজে নেব। দেখুন চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি একটি প্লেটে নিয়ে নেব চিংড়ি মাছগুলো। এখন ওই একই তেলে দিয়ে দেব কিছু পরিমাণ গরম মশলা, দুটো এলাচ, দুটো দারচিনি, দুটো শুকনো মরিচ টুকরো করে নেব এবং একটি তেজপাতা। তারপর খুব ভালোভাবে এগুলোকে আমি নেড়ে ভেজে নেব যেন এই মশলাগুলোর সুঘ্রাণ বেরিয়ে আসে। মশলাগুলো ভাজা হয়ে গেলে এখন আমি অ্যাড করব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। তারপর পেঁয়াজ কুচিগুলো আমি ব্রাউন কালার করে ভেজে নেব। এখন আমি অ্যাড করব স্বাদ মতো লবণ। তারপর আমি আবারও পেঁয়াজগুলোকে নেড়ে নেব। দেখুন পেঁয়াজগুলো ব্রাউন কালার হয়ে এসেছে। এই পর্যায়ে আমি অ্যাড করব বড় চামচের 2 চা চামচ পরিমাণ পেঁয়াজ বাটা। এখন অ্যাড করব আদা রসুন এবং জিরে বাটা 2 চা চামচ পরিমাণ। তারপর খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নেব। মশলাগুলোকে আমি কিছুক্ষণ তেলের উপর ভেজে নেব যেন মশলাগুলোর রো ফ্লেভারগুলো চলে যায়। এখন আমি অ্যাড করব 1.5 চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো এবং 1 চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো। তারপর মশলাগুলো সব একত্রে নেড়ে মিশিয়ে নেব। এখন আমি অ্যাড করব হাফ কাপ পরিমাণ কোকোনাট মিল্ক। তারপর খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নেব। আমি মশলাগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব যেন মশলাগুলো থেকে রো ফ্লেভার চলে যায়। এখন আমি অ্যাড করব এখানে 1 কাপ পরিমাণ দুধ, লিকুইড গরুর দুধ। তারপর খুব ভালোভাবে নেড়ে সব একত্রে মিশিয়ে নেব। দুধটা ফুটে উঠলে এখন আমি অ্যাড করব চিংড়ি মাছগুলো। তারপর সব একত্রে আবারও ভালোভাবে নেড়ে নেব। ফিরে আসলাম প্রায় 2 মিনিট পর নেড়ে দেওয়ার জন্য। এখন আমি অ্যাড করব 4 থেকে 5টি কাঁচামরিচ ফ্লেভারের জন্য। এখন আমি অ্যাড করব সামান্য পরিমাণ গরম মশলা। তারপর খুব ভালোভাবে সব একত্রে নেড়ে মিশিয়ে নেব। দেখুন ঝোলটা অনেকটা টেনে এসেছে। আবারও ফিরে আসলাম প্রায় 2 মিনিট পর নেড়ে দেওয়ার জন্য। দেখুন তেলটা ভেসে উঠেছে। এই পর্যায়ে চুলাটা আমি অফ করে দেব।
আমার চিংড়ি মাছের মালাইকারিটা হয়ে গিয়েছে। এখন আমি সার্ভ করে নেব। দেখুন কতটা ইয়ামি লুক এসেছে, দেখেই খেতে ইচ্ছে করে। এমন একটি তরকারি থাকলে অনায়াসে 1 প্লেট ভাত শেষ হয়ে যাবে। বাসায় মেহমান আসলেও আমরা তৈরি করে দিতে পারি এই চিংড়ি মাছের মালাইকারিটি। ছোট থেকে বড় এই রেসিপিটি সবাই অনেক বেশি পছন্দ করবে। একবার হলেও বাসায় এইভাবে ট্রাই করে দেখতে পারেন। নতুন গৃহিণী আপুরা এবং ব্যাচেলার ভাইয়ারা প্লিজ একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। আশা করি অনেক বেশি ভালো লাগবে। যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করবেন। এতে করে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে চলে যাবে আপনাদের কাছে। আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।